নমস্কার বন্ধুরা, আজ আমি কথা বলবো দেখবেন এখন প্রতিটা ঘরে ঘরে সর্দি কাশি আর জ্বর আর কাশি দেখবেন এখন হলে মোটামুটি সারছেই না। 3-4টে ফাইল আপনি কাশির সিরাপ খেয়ে নিয়েছেন, 10-15 দিন ধরে কাশিই কমছে না। কোনো ডক্টর কাছে যাচ্ছেন, ডক্টর দেখবেন একটার পরে একটা পাল্টিয়ে দিয়ে যাচ্ছে কাপ সিরাপ। তখন কি করবেন? ব্যাপারটা তখন আপনি কিছু গাছগাছলা নিতে পারেন বাড়িতে। সেটা বাসক পাতার রস, ওটার মধ্যে একটু মধু, একটু ওই লবঙ্গ, আর একটা তেজপাতা, আর একটা তুলসী পাতা দিয়ে ভালো করে ফুটান। ফুটিয়ে ওটাই একটু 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 করে খান, দেখবেন অনেক রিলিফ পাবেন। ধন্যবাদ। নতুন কিছু নিয়ে আবার পরে আসবো।